তো হ্যালো বন্ধুরা, চলে এলাম আমার একটা নতুন ভিডিও নিয়ে। ডিজে কেএস ব্লগসে সবাইকে স্বাগত জানাই। তো আজকে তোমাদের দেখাতে চলেছি আজকের 5 নম্বরের অনিতা সাউন্ড দেখানোর চেষ্টা করব। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, একটু স্কিপ না করে। চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো হ্যালো বন্ধুরা, চলে এসেছি এখন নিশ্চিন্তপুর মার্কেটে, একদম নিশ্চিন্তপুর যে হাই স্কুল আছে সেই হাই স্কুল মাঠে। তা ডিসেম্বরের 29, 30, 31 ফুটবল খেলা ছিল এখানে। আজকের ফাইনাল ম্যাচ হয়েছে, আর তার সাথে রয়েছে টিকিট খেলা। এখানে কোনো টিম হয়তো জিতেছে, যার জন্য দেখতে পাচ্ছি সামনে একটা 4 সেট আপ এসে গেছে। সেটাই তোমাদের দেখানোর জন্য যাচ্ছি আমি। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। কোথাকার সেট আপ, কী সেট আপ, পুরোটাই তোমাদেরকে দেখাবো। একটু স্কিপ না করে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো ফাইনালি বন্ধুরা, আমরা নিশ্চিন্তপুর হাই স্কুল মাঠে ঢুকে গেছি। আর এখানে দেখতে পাচ্ছি চারদিকে প্রচুর লোকের সমাগম, কেন আজকের এখানে ফাইনাল ম্যাচ ছিল। তার সাথে আছে অনিতা সাউন্ড, লোক তো হবেই। চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। অনিতা সাউন্ডের সাউন্ড চেক দেখাবো বন্ধুরা। এই মুহূর্তে অনিতা সাউন্ডের ডিজি স্টার্ট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ সামনে। অনিতা সাউন্ড ডিজি স্টার দিয়ে ডিজিট পিক আপ বানা হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছ 2 সিলিন্ডার ডিজি ইউজ করছে অনিতা সাউন্ডের, একটা বেশ দুটো মিড বাজানোর জন্য। চলো তোমাদেরকে অনিতা সাউন্ডের মেশিন এমপ্লিফায়ার থেকে টোটাল সেট আপটাই দেখাবো। বক্সের কেমন কী লুক আছে, কী টাইপের বেস আছে তোমাদেরকে দেখাবো। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, একটু স্কিপ না করে। চলো তোমাদেরকে অনিতা সাউন্ডের মেশিন এমপ্লিফায়ার দেখাবো। অনিতা সাউন্ড কী মেশিন এমপ্লিফায়ার ইউজ করছে আর এই বক্সটা বাজানোর জন্য।
বন্ধুরা, তোমাদেরকে আজকে দেখালাম 5 নম্বরে অনিতা সাউন্ডের কেরাম কী বাজাচ্ছে তার ফুল সেটআপ নিয়ে নিশ্চিন্তপুর মার্কেটে। ভিডিওর মধ্যে পুরোটাই তুলে ধরার চেষ্টা করলাম। তা যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে, চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো, যাতে এরকম নতুন নতুন ভিডিও তোমাদের জন্য আরও উপস্থাপন করতে পারি। চলো দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা বাই বাই।